আসসালামু আলাইকুম ব্রান্ড চ্যানেল চ্যানেল তো গাইস আজকে আমরা চ্যালেঞ্জ করবো হলো গরু গোস্ত চ্যালেঞ্জ। আর আপনারা অনেকেই জানেন আজকে পবিত্র ঈদ মোবারক, সবাই ঈদ মোবারক। ওদিকে ওদিকে কোনো মানে কিছুই শুনবো না। ঠিক আছে। তো গাইস আজকে আমরা চ্যালেঞ্জ করবো হলো গরু গোস্ত চ্যালেঞ্জ। ও এক বাড়ি দিয়ে নিচ্ছে, আমি এক বাড়ি দিয়ে। আর শাস্তি হলো যে কি মরসের গুলে খাওয়ার চ্যালেঞ্জ। তো গাইস চ্যালেঞ্জ শুরু করতেছি। 1 2 3 বিসমিল্লাহ। গাছ আমি কিন্তু জিতে গেছি, ও হারে গেছে। গরু গোস্ত আসলে বেশি খেতে ইচ্ছে আর তো এই জন্য খাই। না না, তুমি হাসছো, শাস্তি পাইতে হবে। এই না মরিচের গুঁড়ো, খাও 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 তাড়াতাড়ি খাও। শাস্তি চ্যালেঞ্জের মরিচ তো গাইস সবার ভিডিও নিউজ আর এনজিও থেকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার সাথে থাকবে। আসসালামু আলাইকুম।